চিনিটা নিয়ে আয় আর নুনটা নিয়ে আয়, চিনিটা আর নুনটা নিয়ে আয়, চিনিটা আর নুনটা নিয়ে ফ্রাইড রাইসও হয়ে গেল। হ্যাঁ নমস্কার বন্ধুরা, আজকে আমাদের বুড়িবালামের তীরে শেষ রাত্রি। এই সবাই ঘুমিয়ে পড়েছে, মানে ঘুম ঘুম অবস্থা। আমাদের টেন্ট দূরে বিচ্ছুরিত আলো, সুন্দর করে আলো দিচ্ছে, তার সামনে মোমবাতি জ্বলছে, হারিকেন জ্বলছে। টেন্টের মধ্যে সবাই মোটামুটি ঘুম ঘুম আসছে। তো যেটা বলার সেটা হচ্ছে এই সফরনামা আজকে শেষ হলো, কালকে আমরা এবার বেরিয়ে যাব। তো বেরিয়ে গেলে পরে মোটামুটি আপনাদের অপেক্ষায় থাকবেন, আপনারা যে আবার কবে এরকম ট্যুর নিয়ে আসবো। তো এই সেন্টিওর্স আবার আপনাদের কাছে আসবে নতুন কোনো অফবিট জায়গা খোঁজ নিতে। আপনাদেরকে বলার উদ্দেশ্য একটাই, যে অফবিট জায়গাগুলো যেন অফবিটের মতোই থাকে। লোকজন যদি আসেও তারা যেন পরিবেশটাকে নষ্ট না করে। পরিবেশ কিন্তু অনেক সুন্দর। অ্যাকচুয়ালি প্রকৃতি জিনিসটা আপনাদের জন্য অপেক্ষা করে থাকে যে কখন আপনারা এসে তাকে অনুভব করবেন। কিন্তু আপনারা এসে যদি সেটাকে নষ্ট করে দেন, তাহলে কিন্তু প্রকৃতি আমাদের ভারসাম্য নষ্ট করে দেবে, যার জন্য অনেক সমস্যা ভবিষ্যতে বাড়বে। তাই জন্য যখন আসবেন আনন্দ করবেন, নিজের মতো করে নিজেকে জানবেন, নিজেকে চিনবেন, প্রকৃতির মাঝে জানবেন, আর তাহলে দেখবেন সব ঠিক থাকবে। সো বাই বাই ফ্রম নাও, ফ্রম বুড়িবালাম। কালকে সকালবেলা আপনাদের নীলয়বাবু কালকে সকালবেলা বাইক যখন স্টার্ট করবেন তখন লাস্ট বাইট দেবেন। তো এখন শুভরাত্রি, অগ্নিকে সাক্ষী রেখে বলছি আবার আসবো, দেখা হবে, টাটা, গুড নাইট। আজ 23শে জানুয়ারি, আজ আমরা ফিরব। এই সকাল হলো, সকাল হওয়ার পরে এখানকার পরিবেশটা ইচ্ছে হলে একবার আপনাদের দেখাই। চারদিক কুয়াশা ঘেরা পরিবেশ। রাতের পরিবেশটা অন্যরকম ছিল, কুয়াশাটা আমরা বুঝতে পারিনি, কিন্তু সকালবেলা দেখুন চারিদিকে একদম কুয়াশা ঘেরা, কি সুন্দর লাগছে। যেন একদম মনে হচ্ছে যে এখানে হারিয়ে যেতে হয়। অসাধারণ। মর্নিং, ভেরি গুড মর্নিং সবাইকে। আর বলে রাখি যে আমরা এখন বেরোবো, কিছুক্ষণের মধ্যে আমরা টেন্ট ফেন্ট গুটিয়ে এগিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। পরবর্তী আবার একটা ট্যুরের সঙ্গে আপনাদের দেখা হবে, কেমন? সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন বন্ড টু বি ট্রাভেলার সৌরভ আপনাদের সঙ্গে। আস্তে আস্তে আমরা ঢুকবো, দেখুন কোথায় ঢুকছি, আস্তে আস্তে ঢুকবো। পেয়েছি, দেখুন। বলো কেমন আছো? দারুণ, রাত্রিবেলা ঘুমিয়েছি, শিয়ালের ডাক শুনে উঠতে হয়েছে।
আমরা শিয়ালের ডাক শুনে উঠলাম, তা আমাদের ভূতো এখানে বসে রয়েছে, পাড়া দিচ্ছে আমাদেরকে। ভূতো সবাইকে চুপ করিয়ে দিয়েছে শিয়ালগুলোকে। তবে টেন্টের ভেতরের যে আনন্দটা, সেটা টেন্টের ভেতরে না থাকলে বোঝা যাবে। ওই জন্য আমরা সকাল থেকে টেন্টের ভেতরে বসেই বিস্কুট থেকে শুরু করে যে চাটাও আসছে আস্তে আস্তে, চাটাও খাবো। দারুণ ব্যাপার। বাইরের দিকটা আপনারা দেখেই নিয়েছেন অলরেডি, কুয়াশাচ্ছন্ন এলাকা, এবং প্রকৃতির ডাকে সাড়া দিয়ে যখন আমরা বিষয়টা সেরে এলাম, তার মজাই আলাদা। না এলে বুঝতে পারবেন না আপনারা। সত্যিকারে এখনো জায়গাটা অফবিট আছে। বলো রিলাবু, বলো। জায়গাটা অফবিট আছে, আমাদের ভিডিও দেখবেন, যদি আসতে ইচ্ছা করে আসবেন, কিন্তু দয়া করে জায়গাটি নোংরা করবেন না। আবর্জনা মুক্ত পরিবেশ যেমন আছে সেইভাবে থাকতে দিন, তবেই তো প্রকৃতি কোলে এসে হারিয়ে যেতে ইচ্ছা করবে। নাহলে ওই ভিড় ভাট্টা গ্যাঞ্জাম ভালো লাগবে না। এটাকে দীঘা মন্দারমণি করে দেবেন। এক্স্যাক্টলি, থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ। দুই মাস্টার মাসে অ্যাডভাইস আমরা পেলাম। এবার দেখি কাকা আমাদের জন্য কি নিয়ে এসছেন। সুন্দর না হলিডে। আমাদের নৌকা বিহার শুরু হলো এবং আমাদের বাকি সদস্যরা ওখানে আছে, তারা আসবে কিছুক্ষণ পরেই। আমরা আগে শুরু করছি। বললে তোরা ডুবে মর, হ্যাঁ আমরা আসছি না। তো আসছি, দেখো সবাই আমরা চলছি এবার। একটুখানি দাঁড়ান, অন্তত 5-10 মিনিট হয়ে গেলে শুধু ওটার নামাই তো স্যার। কি সোজা হয়ে বুঝতে পারো না নাকি? চাপ দিচ্ছ কেন ওখানে? আমি একটু দুলবো, পাহাড় ফেলে কি জানো কিছু নাই। এটা ডোলালাম ইচ্ছে ওইদিকে হেঁটে। হ্যাঁ চল ঢুকছে। টাটা, বাই বাই। দাদা কিন্তু মাঝি নয়, কিন্তু জেলে। আমাদের নৌকা বিহার শুরু হলো এবং আমাদের বাকি সদস্যরা ওখানে আছে, তারা আসবে কিছুক্ষণ পরেই। ঘোড়া হাঁটছে, হাত নাড়াই, আমরা টাটা করছি। টাটা। সরি, জুতো আছে। হ্যালো না, জলে আমারও ভয় লাগে। আমি পাহাড়ে বলো, ও নিজেই কনফিডেন্স স্মাইল। তোমরা উঠবে না? দেখ ও ছাদ থেকে ওদিকে যাবি তুই। কাছে বসো না, জালের উপরে বসে পড়ো। বাবা পালিয়ে যা। এই তোমার ইয়ে হ্যাঁ, জালের উপর দুজন বসে পড়ে যাবে না তো। দাদা, তোমার নৌকা নিতে পারবে তো? না না, জালের ওপরে না বসে একজন এইদিকে একজন ওইদিকে করে বসে যায়। না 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 না, জালের উপরে বসো, নিচে বসো। তোমার নিতে পারবে? কিন্তু নিচে চলে যাচ্ছে। বসো বসো বসো। এই আমার মনে হচ্ছে হবে না গো, অলরেডি দেখো নেমে গেছে পুরো। চলো সৌরভ দা, ও আমার মনে হচ্ছে বেশি হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, এসে গেছি বুড়িবালামের তীরে। বুড়িবালামের তীর কোন জায়গা? যে জায়গাতে আজ থেকে প্রায় কয়েক বছর আগে 1915 সালে আমাদের বাঘা যতীন যুদ্ধ করেছিলেন ইংরেজদের সঙ্গে। ইতিহাসের পাতায় যে যুদ্ধ বুড়িবালামের যুদ্ধ নামে পরিচিত। এই জায়গার
ঐতিহাসিক গুরুত্ব এতটাই যে এই জায়গাতে এখনো পর্যন্ত মানুষ আসেনি। কেন আসেনি? তার কারণ বালেশ্বরের দিকে যাবার সময় একদম গলি গলি দিয়ে, জঙ্গলের মধ্যে দিয়ে, গ্রামের মধ্যে দিয়ে, নিরালার মধ্যে আপনি পাবেন পরিখি বিচ। সেই পরিখি বিচের কাছেই রয়েছে বুড়িবালাম নদী। এই বুড়িবালাম নদী আর বিচের যে একটা মিলন, সেই জায়গাতে 1915 সালে বাঘা যতীনের সঙ্গে ইংরেজদের যুদ্ধ হয়েছিল। ইংরেজদের কেন যুদ্ধ হয়েছিল? ইংরেজরা যখন ভারতবর্ষে আসার চেষ্টা করছিল, বাংলায় যখন আসার চেষ্টা করছিল আমাদের উড়িষ্যার বর্ডার থেকে, তখন সেই জায়গাটা বুড়িবালামের যুদ্ধ নামে পরিচিত ইতিহাসের পাতায়, এবং বাঘা যতীন সেই যুদ্ধটা আটকেছিলেন বলে ইতিহাসের পাতায় এই যুদ্ধটা বুড়িবালামের যুদ্ধ নামে পরিচিত। আজকে আমরা এসেছি স্কুটারে করে, মানে আমি তো স্কুটারে আসি, জানেনি, অ্যাক্টিভা 125 নিয়ে এসেছি। এটা আমার সেকেন্ড টাইম ওড়িশা এন্ট্রি অ্যাজ এ রাইডার। ওড়িশা মানে এন্ট্রি করলাম অ্যাক্টিভা 125 নিয়ে। এছাড়া আমার সঙ্গে আছেন আরও 10 জন, তারা নিজস্ব বাইক নিয়ে এসছেন। তো আমরা এখানে টেন্টের মধ্যে, যারা দেখছিলেন এতক্ষণ ধরে দেখছিলেন, যেগুলো টেন্টের মধ্যে আমরা এসেছি, টেন্টে পেতেছি টেন্ট, আমরা স্লিপিং ব্যাগে শুয়েছি, টেন্টের মধ্যে আছি, রাত্রিবেলা ফায়ারিং হয়েছে, মানে কীরকম, মানে দুর্দান্ত পরিস্থিতি, মানে একদম ন্যাচারাল বিউটির মধ্যে, জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে একটা অন্যরকম একটা পরিবেশের মধ্যে। তো গতকাল এসছি, আজকে চলে যাব। তো দেখা যাক, এরপরে আপনাদেরকে দিতে থাকবো সমস্ত কিছু আপডেট। দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন, আর অবশ্যই বলবেন কেমন লাগলো। ঠিক আছে, টাটা। বলো কিছু। সব এখানে ভালো লাগলো, এতদিন পরে বচপন থেকে খোয়াইশ করে আজকে আসলাম 20 বছর পরে। টেন্টে থাকলাম, সমুদ্রের পাশে থাকলাম, জঙ্গলে ঘুরলাম, বহুত ভালো লাগলো, প্রচুর ভালো। এই যে একদম এইটা আমি মানে প্রথমবার দেখেছি, এরকম লোক দেখে আমাকে প্রচুর ভালো লাগলো। সব থেকে বড় কথা, আমরা জায়গায় বেড়াতে যাই তো আমরা হোটেল খুঁজি, ঘর খুঁজি, ঘরের মধ্যে বাথরুম খুঁজি, কিন্তু এইখানে আমরা বাইরে আছি, জঙ্গলের মধ্যে রাত কাটাচ্ছি, বাইরে সমুদ্রের মধ্যে দিয়ে জাহাজ যাচ্ছে, স্টিমার যাচ্ছে, তার আওয়াজ, সমুদ্রের জলের মধ্যে ফসফরাস চকচক করছে তার দৃশ্য, রাত্রিবেলা চাঁদটা উঠছে, টুক করে গিয়ে দেখে আসছি, মানে টেন্ট খুলছি, সামনে সমুদ্র। এই পরিবেশটা কিন্তু পাই না, আর আমরা ভাবিও না যে এই পরিবেশটা এনজয় করা যায়, বাট আমরা করছি। জয়সওয়ালদা আছেন, আরো আমাদের প্রচুর লোকজন আছেন যারা এনজয় করছেন এবং ভবিষ্যতেও করবেন। আপনাদেরকে সঙ্গে নিয়ে করব, সঙ্গে থাকুন। টাটা। চলতে চলতে প্যাকিং করতে করতে আমরা সঙ্গে পেলাম আমাদের এই বন্ধুটিকে। তিনি নিয়ে এসেছিলেন একদম টাটকা খেজুর রস। সেই খেজুর রস আমরা প্রত্যেকে খেলাম গ্লাসে করে। এই হচ্ছে সেই খেজুর রস, খেলে পরে পেট ঠান্ডা, মন ঠান্ডা। যাবো তো অনেকটা দূর, যেতে হবে, তাই জন্য মনটা ঠান্ডা করে, পেট ঠান্ডা করে আমরা এখন প্রচুর পেট ঠান্ডা করে। কি বলছো, খেজুর রস, তালের রস, প্রচুর পেট অদ্ভুত সুন্দর, তুমি যদি মানে খাও না তোমার মনোগ্রাহী এবং ভাবনায় সমৃদ্ধ, এত সুন্দর লাগে। সবাই কেমন লাগছে? ভালো ভালো, একদম ভালো। জয়সওয়ালদা বলো কেমন লাগে? একদম ভালো, একদম টেস্টি। আমাদের মাস্টারমশাই অভিজিৎ বাবু ভিডিও তুলছেন, জয়সওয়ালদা সব অরিজিনাল ফুড আছে, প্রত্যেকের এটা নাও, ফিডব্যাকটা নাও, কেমন লেগেছে? না এটা ফুড আছে, বলো কেমন লাগে? অসাধারণ। আর এটা মানে উপকারী জিনিস, এখনো পর্যন্ত অপকার নেই এর, যেহেতু এটা সকালবেলা আমরা খাচ্ছি, আর এতে খুব মিনারেলস আছে, পুষ্টিকর জিনিস আছে, খেয়ে খুবই অসাধারণ লেগেছে, ভালো, টাটকা, ফ্রেশ। দারুণ খেলাম, খুব সুন্দর লাগলো। আরো ভোরবেলা খেতে হতো, যাই হোক যেটা পেয়েছি সেটাই ভালো। আর কাকার কাছে লিমিটেড আছে, পরে আরো কোনো জায়গায় গেলে সেখানে আবার এরকম যদি পাওয়া যায় খাবো। এটা আরো একটু ক্রিস্টাল ক্লিয়ার হলে আরো ভালো হতো। যাই হোক, ঠিক আছে, খুব সুন্দর খেতে। সেলফি একটা সকাল সকালে আমি যাবো, আমিও তো যাবো, ঠিক আছে, আমার তো প্যান্টের পকেটেই আছে, প্যান্টের পকেটে রাখ। ঠিক আছে, টাটা, গুড বাই, আবার দেখা হবে পরবর্তী ট্যুরে। আমরা এখন গুঁড়ো দুধ চেটে চেটে খাচ্ছি, আর ওদিকে টেন্ট বাঁধা হচ্ছে, খোলা হচ্ছে। এবারে মাস্টারমশাই গুঁড়ো দুধ খাচ্ছেন, দাদাভাই খাচ্ছেন গুঁড়ো দুধ, আমার হাতে গুঁড়ো দুধ, আর ওখানে এই গুঁড়ো দুধের সোর্স যে আমাদের বুদ্ধবাবু চা করছেন সুন্দর করে। আর আর হ্যাঁ, ওদিকে দেখুন আমাদের নীলাবাবু, রাত্রিবেলা জিজ্ঞেস করছিলাম আপনাদের যে উনি শুয়েছেন, সকালবেলা দেখা হবে আপনাদের সঙ্গে। দেখুন আমাদের বাইকে সংসার,
বাইকের সংসার, হ্যাঁ। বাইকের সংসার। এই বাইকেই আমরা জামা কাপড় ছাড়ি, শুই, ঘুমোই, থাকি, আবার বাড়ি চলে যাই। বাড়িতে গিয়ে বাইকটাকে রাখি, সবকিছুই বাইকে। একদম। পরের বার ট্যুরের নাম দেবো বাইকের সংসার। বাইকের সংসার। সত্যি তাই। পরিচয় করে দিই, ইনি হচ্ছেন আমাদের সেই কাকা, যে কাকার অভিভাবকত্বে আমরা এখানে এসেছি, এবং কাকা নিয়মিতভাবে জল সাপ্লাই দেওয়া, সমস্ত কিছু ব্যবস্থা করে দেওয়া, সব কিছুই করেন। যখন আপনারা এখানে আসবেন, কাকাকে অবশ্যই মনে রাখবেন। কাকার ফোন নাম্বার আপনি দিয়ে দেবো। কাকা কিছু বলো। হ্যাঁ, ভালোভাবে থাকো বাবা, লকডাউন তো হচ্ছে, ভালোভাবে সব থাকো, সাবধানে থাকো। শরীর স্বাস্থ্য সব সময় যেন সব শরীর দিকে সব সময় খেয়াল রাখো। থ্যাংক ইউ। তো আমাদের এখন অলমোস্ট কমপ্লিটেড। আমরা এবার আপ ডাউন সব বেঁধে তাঁবু খুলে নিয়েছি। আমাদের ট্যুরের প্রধান ক্যাশিয়ার, মানে আমাদের এখানে আমরা সব কিছু ডিপোজিট করি এনার কাছে। আদিবাবু কেমন লাগলো বলো? খুবই ভালো, খুবই এনজয় হয়েছে। আর যেহেতু এটা অফবিট, সম্পূর্ণ আলাদা একটা অভিজ্ঞতা, সব নিজেদের রিসোর্স আর সব একসঙ্গেই আনন্দ। এটা খুবই ভালো লেগেছে। শুধু আমরা ছাড়া আর এখানে কেউই নেই, এটাই খুব ভালো। আর চলে যাচ্ছি, আজকে একটু মনটা খুব খারাপ লাগছে। দুদিন ছিলাম, এত এক্সাইটমেন্ট নিয়ে এসেছিলাম এখানে, খুবই ভালো লাগছে। কিন্তু এই এখন মন খারাপের সময় হয়ে গেছে, যে বাড়ি চলে যেতে হবে। আর কবে বেরোতে পারবো এখন জানি না। ঠিকই ঠিক আছে, একসঙ্গে আবার দেখা হবে পরে। এক্স্যাক্টলি। আদিবাবু কথার উৎস ধরেই বলি, মন খারাপের কোনো জায়গা থাকে না। কেন বলো তো? তার কারণ হচ্ছে আমরা একটা ট্যুর যখন করি, সেই ট্যুর শেষ হবার আগে পরের ট্যুরের প্ল্যানটা করে রাখি, যাতে করে মনের মধ্যে থাকে ঠিক আছে এটা শেষ তো হলো, পরের ট্যুর একটা আসছে। এই চাহিদাতেই আমরা ফুটছে। পরবর্তী ট্যুরে আপনাদের সঙ্গে দেখা হবে, আবার ফুটবো একসাথে। একদম সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, বিধ্বস্ত অবস্থা। কি হয়েছিল জানেন? কুয়াশার মধ্যে গাড়ি রাখা ছিল, এবার গাড়ি যখন স্টার্ট দিতে যাচ্ছি তখন আপনাদের বললাম স্টার্ট দেবো, স্টার্ট আর হচ্ছে না। যুদ্ধকালীন তৎপরতায়, আমার বন্ধুদের সহযোগিতায় আজকে সেই গাড়ি ঠিক হলো। তাই আপনাদের একটাই বলা উদ্দেশ্য, রাইডার্স গ্রুপ যদি ভালো হয় না, তাহলে এর থেকে বড় আর কিছু হয় না। যখনই আপনারা বেরোবেন, রাইডার্স গ্রুপ যেন ভালো হয়, তাহলে যেন বন্ধুবৎসল হয়, তাহলে হেল্পিং হ্যান্ড হয়। আর অবশ্যই গাড়ি পার্ট সঙ্গে রাখবেন। আজকে আমি যা উপকার পেয়েছি, তাই জন্য আমি আবার যেতে পারছি হাওড়ার দিকে। ঠিক আছে, সবাই একটুখানি হাই হ্যালো। এদিকে হ্যাঁ,
10% চার্জ আছে, 9% হয়ে গেছে। এবার আসছি, টাটা। এবারে গাড়ি চলতে হ্যাভ সাম টি। আরেকটা কাচ্চা আছে।